আসসালামাইকুম বিওয়াস। আমি জানি আমার কণ্ঠ সুন্দর নয়, আজকে ও কণ্ঠের জন্য আমি ভাইরাল হব। আজকে আমাদের এলাকা নয় মুজাত পানি দিয়েছে, ও পানি দিয়ে খাইমো আর পানি দেখবাই আর বহুত পানি দিয়েছে, পানিটা দেখবাই আমার দীক্ষা তোমাদের কিতা পরে কোন আমি কইমো পরে গাড়ি পানি দেখো। সুন্দর লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা এবং কমেন্ট করবা, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা। আর তোমাদের আত্মীয় স্বজন খেটা আসেন তারা দিবা শেয়ার করিয়া। আর তোমাদের সকলকে সালাম ও অভিনন্দন।